এই মেয়েটি কমলা চুরি করতেছিল, হঠাৎ বাগানের মালিক এসে তাকে তাড়িয়ে দিল। মেয়েটি রাগ করে সবগুলো কমলা কেটে ফেলে দিচ্ছে। দেখুন বন্ধুরা, কতগুলো রস এই কমলাটির ভিতরে ছিল। বন্ধুরা, এই ফলটি অনেকেই চিনবেন না। এই ফলটির নাম বেল। এই ফলটি শুধুমাত্র চায়নাতে সিদ্ধ করে বিক্রি করা হয়, কিন্তু বাংলাদেশে এটি পাকা অবস্থায় খাওয়া হয়। বন্ধুরা দেখুন, এই আলুগুলো কিন্তু অন্য প্রজাতির, কিন্তু একটি লোক বিশ্বাস করতে চাচ্ছিল না। তখন মেয়েটি রাগ করে একটি আলু কেটে দেখালো। এটি আলুর মধ্যে সবুজ রং ধারণ করেছিল। এটি কি আসলেই আলু ছিল? কমেন্টে বলে যেও। বন্ধুরা দেখুন, কত সুন্দর ফল। এই ফলটির নাম আমরা অনেকেই জানি, কিন্তু আমি বলবো না। তোমরা যদি জেনে থাকো একটি লাইক এবং কমেন্টে বলে যেও এই ফলের নাম কি। আর এরকম সুন্দর সুন্দর ফলের ভিডিও দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।